এই শহরে সূর্য যখন তাপ ছড়ায়, মানুষ তখন উত্তাপ থেকে বাঁচতে ছায়া খোঁজে। কিন্তু নগর জুড়ে বৃক্ষরাজির অভাবে সেই স্বস্তিটুকু খুঁজে পাওয়া ভার। যদিও তাপমাত্রা স্বাভাবিক রাখতে সবুজায়নের উদ্যোগ চলছে, তবে নগরে বিদেশি গাছের আধিক্য প্রকট। বিশেষজ্ঞরা বলছেন, পরিবেশ এবং জীববৈচিত্র্যে দেশি গাছের বিকল্প নেই। নীল মাহবুবের রিপোর্ট, ছবি তুলেছেন মমিনুল হক আফান। শহরে যখন সূর্যের দাপুটে তাপ একটুখানি স্বস্তির খোঁজে, তখন ছায়ার আশাটা দুরাশা নয়। তবে শহর জুড়ে ছায়ার সেই সারি সারি মায়া কোথায়? এই নগরে হয়তো পানি কিনে তৃষ্ণা মেটানো যায়, কিন্তু এক মুহূর্ত জিরোতে ছায়া কেনা যায় কোথায়? ভরপুর এই ইটকাঠের জঙ্গলে যে পর্যাপ্ত বৃক্ষতলের বড্ড অভাব। এই শহরে মনে করে তো গাছ নাই, গাছে তো নাই যে ছায়া মনে করে একখানা দাঁড়িয়ে থাকবো। গাছের প্রেমিক থেকে গাছের শত্রু বেশি বাড়িয়ে গেছে। গরম বারণের প্রথম কারণ হলো গাছ কাটা। এই শত্রুদেরকে কাবু করতে হবে। বন বিভাগের হিসাবে ঢাকা শহরে গাছপালা আছে 9% এলাকায়। তবে গ্লোবাল ফরেস্ট ওয়াচের পর্যবেক্ষণে সংখ্যাটা আরও কম, মাত্র 5.9%। যদিও প্রয়োজন অন্তত 20 থেকে 25%। এই যে 8% গ্রিন কাভার আছে, সেটা নিয়ে একটা প্রশ্ন, সেটা কি রাইট গ্রিনিং কিনা? আমাদের যে গত 2 দশকের গবেষণাগুলো দেখা যাচ্ছে না, সেটা রাইট গ্রিনিং না। সেটা দেখা যাচ্ছে বিদেশি 8-10টা বৃক্ষ প্রজাতি দিয়ে অলমোস্ট ঢাকা শহরের পার্ক সহ সব জায়গায় ভরে দেওয়া হয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ও বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালসের যৌথ গবেষণা বলছে, গেল 3 দশকে এই শহরে গাছপালা কমেছে অর্ধেকের বেশি। বিশেষজ্ঞ অভিমত, পরিবেশ বাঁচানোর তাগিদে শুধু গাছ লাগালেই হবে না, প্রতিহত করতে হবে ভিনদেশি আগ্রাসী প্রজাতি। সাস্টেনেবল যে ব্যাপারটা, সেটা আমাদের হচ্ছে না। আমরা সেই উন্নয়নের নামে বিভিন্ন সময়ে গাছপালা প্রচুর পরিমাণে কেটে ফেলতেছি। গাছ লাগান, পরিবেশ বাঁচান। তাহলে পরিবেশের অন্যান্য অনুষঙ্গগুলো গাছের সাথে রিলেটেড, সেই গাছ লাগাইতে হবে, ওই গাছ দিয়ে যাতে ওরও বেঁচে থাকে। জীবন বাঁচানোর শপথে নামতেই হয় যে পথে, সে পথে কত কিছুরই তো ছায়া পড়ে, মানুষের, বাহনের কিংবা দালান কোঠার। শুধু গাছের ছায়াটাই যেন আবছায়া। ছায়াহীন এই নগরের দায়টা কতটুকু নিচ্ছেন নগর কারিগররা? নাগরিক হৃদয়ে দাবদাহের যে ভীষণ হাঁসফাঁস, তা কি আদতেই শুনতে পান শীতাতপ নিয়ন্ত্রিত ঘরের কর্তারা? নীল মাহবুব, চ্যানেল 24, ঢাকা।